আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আরাফাত নাইম শুভ, রেসিডেন্ট হৃদরোগ বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ অ্যান্ড মিটফোর্ড হসপিটাল। হার্টবিট মেডিকেল একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে একটা খুব কমন বিষয়, কিন্তু অনেকেরই মনে থাকে না এবং পরীক্ষায়ও খুব গুরুত্বপূর্ণ, বোথ ক্লিনিক্যালি এবং হচ্ছে যে আমাদের এক্সাম রিলেটেড একটা টপিকস, আপনাদের ডেভিডসন বইয়ের কার্ডিওলজি চ্যাপ্টারের মারমার। হ্যাঁ, তাহলে আমরা আজকে মারমারটা নিয়ে কথা বলবো এবং আশা করি মারমারটা এরপর থেকে আপনাদের কাছে খুবই সহজবোধ্য হবে এবং খুব সহজেই আপনারা মনে রাখতে পারবেন। তাহলে চলুন দেখি আমরা আমাদের ডেভিডসন বই থেকে মারমারটাকে দেখব, কিভাবে এটাকে সহজ করে মনে রাখা যায় এবং পেশেন্ট ডায়াগনোসিস এবং হচ্ছে যে ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা এটাকে খুব সহজেই নিয়ে আসতে পারি এবং আমাদের এক্সামে এটা আমাদেরকে খুবই হেল্প করবে এবং এই টপিকগুলো থেকে বারবার পরীক্ষাতে আসে। এফসিপিএস রেসিডেন্সি এন্ট্রান্স এক্সাম অথবা এমআরসিপি সবগুলাতেই আমার এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন দেখি মারমারটা কি জিনিস। মারমারটা ডেভিডসনে যেটা বলা আছে দেখেন, অ্যাবনর্মাল হার্ট সাউন্ড, এটা টপিকটা আসছে আপনার অ্যাবনর্মাল হার্ট সাউন্ড। তো আসলে অ্যাবনর্মাল হার্ট সাউন্ড বলতে আমরা মারমারটা কি বুঝি। এখানে যে মারমারটাকে যে ডেফিনেশনটা দেওয়া হয়েছে দেখেন আপনাদের, প্রোডাক্ট অফ টার্বুলেন্ট ব্লাড ফ্লো or rapid ventricular filling due to abnormal loading conditions। এই মারমারের সংজ্ঞাটা আসলে আব্দুল্লাহ স্যারের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে, যে অ্যাবনর্মাল সাউন্ডটা যে হচ্ছে প্রোডাকশন বাই দা টার্বুলেন্ট ব্লাড ফ্লো ইন দা হার্ট। হ্যাঁ, টার্বুলেন্ট ব্লাড ফ্লো ইন দা হার্ট, এটা হচ্ছে যে আমার মারমার। এখন মারমারটা মেকানিজম কি, মারমারটা দুইভাবে তৈরি হইতে পারে। যদি আমার হার্টের যে বাল্ব গুলো আছে, মাইট্রাল, ট্রাইকাসপিড, অ্যাওর্টিক এবং পালমোনারি বাল্ব, এটার মধ্য দিয়ে যদি অ্যাবনর্মাল ব্লাড ফ্লো যায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা এটাকে মারমার তৈরি করে। অথবা হচ্ছে নর্মাল ব্লাড ফ্লো থাকবে কিন্তু আমার বাল্ব গুলা অ্যাবনর্মাল, তাহলে অ্যাবনর্মাল বাল্বের মধ্যে দিয়ে যদি আমার নর্মাল ব্লাড ফ্লো যায়, সেক্ষেত্রে মারমার তৈরি হইতে পারে। অথবা হচ্ছে যে আমার ফ্লোটা নর্মাল কিন্তু বাল্বগুলো হচ্ছে অ্যাবনর্মাল। আবার হচ্ছে যে বাল্বগুলো নর্মাল থাকতে পারে, আমার ফ্লোটা অ্যাবনর্মাল হইতে পারে। দুই ক্ষেত্রেই আমার হচ্ছে যে এই অ্যাবনর্মাল হার্ট সাউন্ডটা তৈরি হইতে পারে, সেটাকে আমরা মারমার বলি। এখন আহ, আহ, অনেকগুলা মারমার তৈরি হয়। বিশেষ করে হচ্ছে আমরা মারমারটাকে দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে সিস্টোল এর সময় কিছু মারমার হয়, একটা ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সময় কিছু মারমার হয়। কিছু মারমার কন্টিনিউয়াস থাকতে পারে, আর কিছু মারমার হচ্ছে যে বিনাইন অথবা ইনোসেন্ট থাকতে পারে। তো এই চারটা মারমারি আমাদের পরীক্ষার জন্য এবং পেশেন্ট ডিলিংস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তবে আমরা হচ্ছে যে অ্যাবনর্মাল সাউন্ড গুলা দেখার আগে চলুন আমরা দেখে নেই যে কিভাবে আমাদের নর্মাল সাউন্ড গুলা কাজ করতেছে বা প্রডিউসড হচ্ছে। দেখেন, তাহলে একটা হার্টে এই যে ডেভিডসনের যে বক্সটা আছে,
18-র 6 নম্বর বক্স, নর্মাল এবং অ্যাবনর্মাল হার্ট সাউন্ড। তবে এখানে আমরা ফার্স্ট হার্ট সাউন্ডটা নর্মালি কিভাবে আসে, সেকেন্ড হার্ট সাউন্ডটা নর্মালি কিভাবে আসে, থার্ড হার্ট সাউন্ডটা কিভাবে আসে, ফোর্থ হার্ট সাউন্ডটা কিভাবে আসে, নর্মাল হার্ট সাউন্ড গুলো আমরা প্রথমে শিখে নেই। হ্যাঁ, দেখেন ফার্স্ট হার্ট সাউন্ডটা প্রোডাকশনের মেকানিজমটা দেখেন, একটা হচ্ছে ক্লোজার অফ দা মাইট্রাল এন্ড ট্রাইকাসপিড ভালভ। ঠিক আছে, তাহলে দেখেন ফার্স্ট কথাটা কি ছিল, ক্লোজার। হ্যাঁ, মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভটা যখন ক্লোজ হবে তখন হচ্ছে যে আমার ফার্স্ট হার্ট সাউন্ডটা প্রোডাকশন হয়। সেকেন্ড হার্ট সাউন্ডটা কখন প্রোডাকশন হবে, সেকেন্ড হার্ট সাউন্ডটা ক্লোজার অফ দা এওর্টিক এবং পালমোনারি ভালভ। হ্যাঁ, এওর্টিক এবং পালমোনারি ভালভের ক্লোজারের ক্ষেত্রে এক্ষেত্রে দেখেন হচ্ছে যে এওর্টার সাউন্ডটা আগে আসবে, পালমোনারির সাউন্ডটা একটু পরে আসবে। ঠিক আছে, A2 ফার্স্ট এন্ড দেন P2। এখন আসেন এই টাইমিংটা কখন, একটা হচ্ছে অনসেট অফ দা সিস্টল। হ্যাঁ, যখন ভেন্ট্রিকলটা সিস্টল শুরু করবে তখন হচ্ছে যে আমার মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভটা যখন বন্ধ হয়ে যাচ্ছে তখনই হচ্ছে আমার ফার্স্ট হার্ট সাউন্ডটা তৈরি হচ্ছে। এটা আমাদের হচ্ছে যে ক্লিনিক্যাল শর্ট কেস লং কেস বইগুলোতে হচ্ছে যে লাভ হিসাবে দেওয়া হয়। হ্যাঁ, লাভ হিসাবে দেওয়া হয়। আর সেকেন্ড হার্ট সাউন্ডটাকে আমরা ডাব হিসাবে শুনি। হ্যাঁ, এই সেকেন্ড হার্ট সাউন্ডটা টাইমিংটা কখন দেখেন, এন্ড অফ দা সিস্টুল। এই দুইটা কথাই কিন্তু আপনার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে ফার্স্ট হার্ট সাউন্ডটা কে প্রোডাকশন করতেছে, কিভাবে প্রোডাকশন করতেছে, ক্লোজিং এর মাধ্যমে, আর হচ্ছে যে কখন প্রোডাকশন করতেছে, অনসেট অফ দা সিস্টল, আর একটা হচ্ছে এন্ড অফ দা সিস্টল। ঠিক আছে, তাহলে ফার্স্ট হার্ট সাউন্ডটা হচ্ছে অনসেট, আর সেকেন্ড হার্ট সাউন্ডটা হচ্ছে সিস্টলের এন্ড, শেষে। এখন আসেন এই সেকেন্ড হার্ট সাউন্ডটা স্প্লিট করবে কখন, স্প্লিট করবে ইনস্পিরেশনে, আর সিঙ্গেল আপনি সেকেন্ড হার্ট সাউন্ড পাবেন অন দা এক্সপিরেশনে। হ্যাঁ, এক্সপিরেশনে। এখন দেখেন কিছু ভেরিয়েবল ফিচার আছে ফার্স্ট এবং সেকেন্ড হার্ট সাউন্ডের। এই ফার্স্ট হার্ট সাউন্ডটা কখন লাউড পাওয়া যাবে, হ্যাঁ, লাউড পাওয়া যাবে হচ্ছে মাইট্রাল স্টেনোসিসে। এটাতে মাইট্রাল স্টেনোসিসে আমরা একটা মারমারও পাবো, সাথে লাউড ফার্স্ট সাউন্ড পাবে। আর হাইপার ডাইনামিক সার্কুলেশন, দেখেন হাইপার ডাইনামিক সার্কুলেশনে আমরা লাউড ফার্স্ট সাউন্ড পাবো। হাইপার ডাইনামিক সার্কুলেশন কন্ডিশন গুলো কি কি দেখেন, একটা হচ্ছে এনিমিয়া, একটা হচ্ছে প্রেগনেন্সি, 3 নম্বর হচ্ছে থাইরোটক্সিকোসিস। মোটা দাগে আপনারা ডেভিসনের 3টা কথা মনে রাখেন, যে এনিমিয়া, প্রেগনেন্সি, থাইরোটক্সিকোসিস, এই 3টা কন্ডিশন হচ্ছে আমার হাইপার ডাইনামিক সার্কুলেশন। এই কন্ডিশন গুলোতে আমাদের সার্কুলেশনটা বেড়ে যায়, তখন আমরা লাউড ফার্স্ট হার্ট সাউন্ড পেতে পারি। আর মাইট্রাল স্টেনোসিসে আমরা লাউড ফার্স্ট হার্ট সাউন্ড পাবো। এখন কথা শুন, লাউড পাইতে পারি, সাথে আমরা কিন্তু সফট ফার্স্ট হার্ট সাউন্ডও পেতে পারি। সফট ফার্স্ট হার্ট সাউন্ডটা কখন পাবো দেখেন, একটা হচ্ছে হার্ট ফেলিওরে পাবো, 2 নাম্বার হচ্ছে মাইট্রাল রিগার্জিটেশনে পাবো। হার্ট ফেলিওর এবং মাইট্রাল রিগার্জিটেশনে পাবো। তাহলে এই পুরা কলামটা এখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত প্রত্যেকটা কথা আপনার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এবং পেশেন্ট ডিলিংস এর জন্য আপনাকে ইম্পর্টেন্ট। কারণ আপনাকে ফার্স্ট হার্ট সাউন্ডটা বুঝতেই হবে, নইলে আপনি হচ্ছে যে অ্যাবনর্মাল হার্ট সাউন্ডটা বুঝতে পারবেন না, যে আসলে আমি যেটা শুনতেছি এটা কি নর্মাল, আদারওয়াইজ অ্যাবনর্মাল। 2 নাম্বার আসেন, ফার্স্ট হার্ট সাউন্ডের সিস্টলটা শেষ হওয়ার সাথে সাথে আমার সেকেন্ড হার্ট সাউন্ডটা হবে ক্লোজার অফ দা এওর্টিক এবং পালমোনারি ভালভের কারণে। হ্যাঁ, এখন দেখেন কিছু ভেরিয়েবল ফিচার আছে। এই যে স্প্লিটিংটা হচ্ছে ফিক্সড ওয়াইড স্প্লিটিং হবে আপনার সেকেন্ড হার্ট সাউন্ডটা কখন, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্টের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। ওয়াইড হবে সেকেন্ড হার্ট সাউন্ডটা, কিন্তু যে স্প্লিটিংটা কিন্তু ভেরিয়েবল স্প্লিটিং হবে কখন দেখেন, রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লকের ক্ষেত্রে। হ্যাঁ, কারণ রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক হলে আমার ডিলে হবে রাইট হার্ট এমটিংটা। হ্যাঁ, রাইট হার্ট এমটিংটা। এখন দেখেন আবার রিভার্স স্প্লিটিং হইতে পারে, A2 ফার্স্ট না হয়ে P2 ফার্স্ট হয়ে যেতে পারে কখন, লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লকের ক্ষেত্রে। হ্যাঁ, লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লকে কি হবে, ডিলে হবে লেফট হার্ট এমটিংটা। এই কারণে আমার স্প্লিটিংটা রিভার্স হয়ে যাবে। তাহলে দেখেন এই ফার্স্ট হার্ট সাউন্ড এবং সেকেন্ড হার্ট সাউন্ডটাকে আপনাকে খুবই গুরুত্বের সাথে দেখতে হবে, এবং এটা এক্সাম ওরিয়েন্টেশনের জন্য অবশ্যই লাগবে। এক্সামের প্রত্যেকটা কথা লাগবে এখানের এই 2টা কলামে। আর সাথে সাথে হচ্ছে আপনার পেশেন্ট ডিলিংস এর জন্য ফার্স্ট হার্ট সাউন্ড, আপনি যখন প্রিকোডিয়ামে স্টেথো বসাবেন অবশ্যই আপনাকে ফার্স্ট হার্ট সাউন্ড এবং সেকেন্ড হার্ট সাউন্ড গুলা বুঝতে হবে। থার্ড হার্ট সাউন্ড, ফোর্থ হার্ট সাউন্ড নর্মালি পাওয়া যায় না, কিন্তু আমরা
ভেন্ট্রিকুলার রেপিড ফিলিং এর ক্ষেত্রে আমরা থার্ড সাউন্ডটা পাই। আর এটা হচ্ছে যে ভেন্ট্রিকুলার অরিজিন স্টিফ ভেন্ট্রিকল অথবা অগমেন্টেড কন্ট্রাক্ট রিলেটেড টু দা এট্রিয়াল ফিলিং এ আমরা ফোর্থ সাউন্ডটা পাইতে পারি। এগুলা লো পিচ, সাধারণত শোনা যায় না, হ্যাঁ, সাধারণত বোঝা যায় না। এখন আসেন ওপেনিং স্ন্যাপটা, খুবই গুরুত্বপূর্ণ। ওপেনিং স্ন্যাপটা আমরা পাই হচ্ছে যে মাইট্রাল স্টেনোসিসে, এটা নিয়ে একটু পরে কথা বলবো ডিটেলস ওপেনিং স্ন্যাপটা। তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা হার্টে আমরা যখন পিকুডিয়ামে স্ট্যাটো বসাবো, দুইটা নর্মাল সাউন্ড পাওয়া যাবে, একটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড আর একটা হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। দুইটাই হচ্ছে যে ক্লোজারের জন্য, একটা মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভ ক্লোজার, আর একটা হচ্ছে এওরটিক এবং পালমোনারি ভালভ ক্লোজারের জন্য। ওপেনিং এ কিন্তু আমরা কোনো নর্মাল হার্ট সাউন্ড পাচ্ছি না, হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন, ক্লোজারে পাচ্ছি। আর সাথে হচ্ছে সময়টা কখন, একটা হচ্ছে সিস্টোলের শুরুতে আর একটা হচ্ছে সিস্টোলের শেষে পাচ্ছি। ফার্স্টটা পাচ্ছি শুরুতে, সেকেন্ডটা পাচ্ছি শেষে। তাহলে এটা হচ্ছে যে মোটা দাগে আপনার পরীক্ষার জন্য লাগবে এবং পেশেন্ট ডিলিংস এর জন্য আপনার অবশ্যই অবশ্যই লাগবে। এখন আসেন যে আমরা একটা মারমারকে কিভাবে অ্যাসেস করব। একটা মারমার যখন আমরা পাবো, তখন হচ্ছে যে ক্যারোটিড পালসের সাথে আমরা কোয়ানসাইড যদি করে যায় তখন এটা সিস্টোলিক মারমার, আর যদি কোয়ানসাইড না করে মিলে না যায় সেক্ষেত্রে হচ্ছে এটা ডায়াস্টোলিক মারমার। তাহলে আমাকে প্রথমে বুঝতে হবে এটা কি সিস্টোলের সময় হচ্ছে নাকি না ডায়াস্টোলের সময় হচ্ছে, সিস্টোলিক মারমার অর ডায়াস্টোলিক মারমার, হ্যাঁ। 2 নম্বরে আমরা হচ্ছে যে লাউডনেস দেখবো, এই মারমারের একটা গ্রেডিং করব। সিস্টোলের মারমার গুলোকে আমরা 6টা গ্রেড করতে পারি। দেখেন, অ্যাসোসিয়েটেড থ্রিল, যদি থ্রিল থাকে, আমরা হাতে যদি প্রিকোডিয়ামে থ্রিল পাই এবং সাথে মারমার পাইলাম, সেটা হচ্ছে গ্রেড 4, 5, 6 এ চলে যাবে। 5 এর ক্ষেত্রে ভেরি লাউড মারমার থাকবে, আর 6 এর ক্ষেত্রে হচ্ছে হার্ড উইদাউট স্টেথোস্কোপ। আপনার যদি একটা এসবি আসে যে আপনি প্রিকোডিয়াম এক্সামিনেশনে পালপেশনে থ্রিল পাইলেন এবং মারমারটা শুনতে গিয়ে দেখলেন এটা ভেরি লাউড মারমার, তাহলে গ্রেড কত? গ্রেড হচ্ছে গ্রেড 5। একটা মারমার আপনি স্টেথোস্কোপ ছাড়াই শুনতে পাচ্ছেন, সাথে হচ্ছে আপনার হাত দিয়েই থ্রিল পাইলেন, সেটা হচ্ছে যে গ্রেড 6 মারমার। আর ডায়াস্টলিক মারমার গুলাকে আমরা ভাগ করেছি 4টা ভাগে, হ্যাঁ, 4টা, গ্রেড 4 পর্যন্ত ডায়াস্টলিক মারমার গুলা। কারণ হচ্ছে ডায়াস্টলিক মারমার গুলা সাধারণত সফট হয়, অত লাউড হয় না। হোয়ার ইজ ইট হার্ড বেস্ট, একটা মারমার কোথায় ভালো শোনা যায়, হ্যাঁ। আমাদের পিকোডিয়ামে 4টা এরিয়া আছে। আপনি যদি মাইট্রাল এরিয়া ধরেন, ট্রাইকাসপিড এরিয়া, লেফট থেকে শুরু করছি আমরা, তারপর হচ্ছে পালমোনারি এরিয়া এবং হচ্ছে যে রাইট সাইডে গিয়ে অ্যাওর্টিক এরিয়া। এই 4টা এরিয়া যদি আপনি চিন্তা করেন, কোন এরিয়াটাতে মাইট্রালে, ট্রাইকাসপিডে, পালমোনারিতে, নাকি না অ্যাওর্টিকে, নাকি ট্রাইকাসপিড পালমোনারির মাঝামাঝি এসে আমি এই মারমারটা পাচ্ছি, তাহলে এই কোন এরিয়াতে কোন মারমারটা সবচেয়ে ভালো শোনা যায়, এটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। হোয়ার ডাজ ইট রেডিয়েট, সাধারণত আপনার যে মাইট্রাল এরিয়ার মারমার গুলা আপনার অ্যাপেক্সে, এক্সিলাতে রেডিয়েট করবে, আর হচ্ছে আপনার অ্যাওর্টা এবং পালমোনারি এরিয়ার যে মারমার গুলো এগুলা চলে যাবে উপরের দিকে, নেকে রেডিয়েট করবে আপনার হচ্ছে যে সুপ্রাক্লাভিকুলার রিজিয়নে রেডিয়েট করবে। তার রেডিয়েশন আছে কিনা এটা আমার দেখতে হবে। হোয়ার ডাজ ইট সাউন্ড লাইক, সাউন্ডটা কিরকম, হ্যাঁ, হাই পিচ, লো পিচ, না হার্শ মারমার, নাকি সফট মারমার, হ্যাঁ, নাকি বিনাইন মারমার, আপনাকে এই সাউন্ডটা আইডেন্টিফাই করতে হবে। তাইলে একটা মারমার পাইলে আমাকে প্রথমেই দেখতে হবে যে এটা কি সিস্টোলিক অর ডায়াস্টোলিক। 2 নম্বর মারমারটাকে আমার গ্রেডিং করতে হবে এবং এই মারমারটা কোথায় ভালো শোনা যাচ্ছে এটা বের করতে হবে, এবং মারমারটা রেডিয়েট করতে গেছে কিনা এটা আমাকে বের করতে হবে, এবং মারমারটার কিরকম পিচ, কিরকম, হ্যাঁ, হাই পিচ, লো পিচ, অথবা বিনাইন মারমার কিনা, হ্যাঁ।
তাহলে এখন আসেন আমরা মারমার গুলা কোন মারমারটা কখন পাচ্ছি। হ্যাঁ, এখানে দুইটা ফিগার আছে ডেভিডসনের, একটা হচ্ছে যে ফিগার 16-21 এবং 16-20। মারমারের জন্য এই দুইটা ফিগারই খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন আমরা এখান থেকে মারমার গুলা খুব ভালোভাবে করতে পারবো। এখানে দেখেন এই যে ফিগারটা দেখানো হয়েছে আপনাদের, টাইমিং এন্ড প্যাটার্ন অফ দ্য কার্ডিয়াক মারমার্স, এই জায়গাটা হচ্ছে যে আপনি যদি ইনফিনিটি স্টার দেন, ইনফিনিটি স্টার দিতে পারবেন। আপনি রেসিডেন্সি এন্ট্রান্স এক্সাম দেন, এফসিপিএস পার্ট 1 দেন, এমআরসিপি পার্ট 1 দেন, এখান থেকে কোশ্চেন আসবেই আসবে 100%। কার্ডিওলজি চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়েছে, কিন্তু মারমার থেকে কোশ্চেন হবে না, পরীক্ষা হইতে পারে না। হ্যাঁ, 100% শিওর এখান থেকে আপনি কোশ্চেন পাবেন। এখন আসেন যে আমাদের এই মারমার গুলাকে আমরা কিভাবে খুব সহজেই মনে রাখতে পারি। আপনারা দেখেন যে এটা যদি আমরা একটা হার্ট চিন্তা করি, হার্টের এটা হচ্ছে যে আপনারা হার্টের 4টা চেম্বার, এটা হচ্ছে মাইট্রাল ভালভের এরিয়া, এটা ট্রাইকাসপিড এরিয়া। এটাকে যদি আপনারা লেফট ধরেন, এটাকে আপনারা রাইট ধরবেন। ট্রাইকাসপিড এরিয়া এটা হচ্ছে যে রাইট ভেন্ট্রিকল থেকে আপনার পালমোনারি আর্টারিটা এদিক দিয়ে উঠে যায়, আর লেফট ভেন্ট্রিকল থেকে হচ্ছে যে আপনার অ্যাওর্টাটা এদিক দিয়ে উঠে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পালমোনারি, এটা হচ্ছে আপনার মাইট্রাল। হ্যাঁ, তাহলে দেখেন লেফট ভেন্ট্রিকল, মাইট্রাল এরিয়া, ট্রাইকাসপিড এরিয়া, পালমোনারি এরিয়া এবং অ্যাওর্টিক এরিয়া। হ্যাঁ, আপনারা যদি একটা ত্রিকোডিয়ামকে এভাবে চিন্তা করেন, হাড়টা কিন্তু অলমোস্ট এভাবেই থাকে। হ্যাঁ, এখন আসেন আমরা সিস্টোলের ক্ষেত্রে আসি, যে একটা হার্ট যখন আপনার একটা হার্ট তাহলে সিস্টোলের 3টা পার্ট আছে, একটা হচ্ছে ইজেকশন সিস্টল, একটা হচ্ছে পেন সিস্টল, আর একটা হচ্ছে লেট সিস্টল। হ্যাঁ, এখন আসেন ইজেকশন সিস্টল, মানে সিস্টলটা শুরুতেই। হ্যাঁ, এখন আমি কিন্তু নর্মাল হার্ট সাউন্ডের ক্ষেত্রে প্রথমেই আপনাদেরকে বলেছি যে ক্লোজারে নর্মাল হার্ট সাউন্ড পাওয়া যাবে, কিন্তু ওপেনিং এ পাওয়া যাবে না। হ্যাঁ, এখন এই যে ভেন্ট্রিকলটা থেকে, আমার সিস্টলের ক্ষেত্রে প্রেসার দিয়ে ব্লাডটাকে আমি বের করে দিব এওর্টা দিয়ে, লেফট ভেন্ট্রিকল থেকে এওর্টা দিয়ে, আর হচ্ছে যে রাইট ভেন্ট্রিকল থেকে হচ্ছে পালমোনারি দিয়ে। হ্যাঁ, পালমোনারি আর্টারি দিয়ে আমি বের করে দিব। এই ক্ষেত্রে দেখেন আমার ফ্লোটা যদি নর্মালও থাকে, কিন্তু যদি এখানে এওর্টিক স্টেনোসিস থাকে এবং এখানে যদি পালমোনারি স্টেনোসিস থাকে, এই বাল্বগুলাতে যদি স্টেনোসিস থাকে, আমার এই ব্লাড গুলা কি যাওয়ার সময় বাধাগ্রস্ত হবে না? অবশ্যই হবে। হ্যাঁ, তখনই একটা অ্যাবনর্মাল হার্ট সাউন্ড তৈরি করবে, এটাকে আমরা বলি মারমার। হ্যাঁ, তাইলে এই সিস্টোলের সিস্টোলিক মারমারটা, সিস্টোলের ইজেকশনে যখন আমার মারমারটা আসবে, তখন এটা হচ্ছে যে আপনার অ্যাওর্টিক এবং পালমোনারি স্টেনোসিসের কারণে হবে। দেখেন, অ্যাওর্টিক স্টেনোসিস এবং পালমোনারি স্টেনোসিস, এবং অ্যাওর্টা এবং পালমোনারি ট্র্যাক্ট দিয়ে যদি অ্যাবনর্মাল কোনো ফ্লো হয়, তখন সেখানেও মারমার তৈরি হবে। এই মারমারটা হচ্ছে আমার ইজেকশন সিস্টোলিক মারমার।
এখন প্রথমেই একটা স্টেনোসিসের কারণে মারমার হয়ে গেল। এখন আমি দেখতেছি যে না, মারমারটা ইজেকশনের শুরুতে নাই, গিয়েই চলে যাচ্ছে না, পুরা সিস্টোল জুড়ে মারমারটা থাকতেছে, তখন সেটাকে আমরা বলবো প্যান সিস্টোলিক মারমার। হ্যাঁ, এই প্যান সিস্টোলিক মারমারটা সাধারণত হয় মাইট্রাল রিগার্জিটেশন এবং ট্রাইক্যাসপিড রিগার্জিটেশনের কারণে। কেন হচ্ছে? দেখা গেছে যে যখন আমি এই ভেন্ট্রিকল গুলা সিস্টল করতেছে, তখন কিন্তু এই মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ হচ্ছে ক্লোজ থাকার কথা, কিন্তু এই মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভ গুলা হচ্ছে যে একটু দুর্বল থাকার কারণে ব্লাড ফ্লোটা এওর্টা এবং পালমোনারি ট্র্যাক দিয়ে না গিয়ে পিছনের দিকে ফ্লো ব্যাক করতেছে। হ্যাঁ, পিছনের দিকে ফ্লো ব্যাক করতেছে, মানে রিগার্জিটেশন করতেছে। তখন পুরা সিস্টল জুড়েই আমার হচ্ছে যে কি, এই যখন পুরা সিস্টলে কিন্তু আমি ব্লাডটাকে পাঠানোর চেষ্টা করব, হ্যাঁ, তখন এদিকে রিগার্জিটেশন হবে, এদিকে একটা রিগার্জিটেশন হবে, এবং এই রিগার্জিটেশনের কারণে দেখেন ফ্লোটা কিন্তু নর্মালি ছিল, এওর্টা পালমোনারি দিয়ে নর্মালি ফ্লো যাচ্ছে, কিন্তু আমার এই বাল্ব গুলো অ্যাবনর্মাল হওয়ার কারণে আমার এদিক দিয়ে একটা রিগার্জিটেশনের কারণে একটা কি হচ্ছে, অ্যাবনর্মাল বাল্বের কারণে আমি একটা মারমার পাচ্ছি। এই জন্য এটাকে বলা হচ্ছে প্যানসিস্টোলিক মারমার, এবং এটা পাওয়া যাবে মাইট্রাল এবং ট্রাইকাসপিড রিগার্জিটেশনে। এখন দেখেন নিচে একটা কথা আছে, বিএসডি তেও আমরা প্যানসিস্টোলিক মারমার পাবো। এখন বিএসডি তে কেন প্যানসিস্টোলিক মারমার পাচ্ছি? এই যে দেখেন, ভেন্ট্রিকুলার সেপ্টামে যদি ডিফেক্ট থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে প্রেসারটা কিন্তু লেফট ভেন্ট্রিকুলের তুলনায় রাইট ভেন্ট্রিকুলে একটু কম, তাহলে ব্লাডটা কোথায় চলে আসবে? লেফট থেকে রাইটের দিকে চলে আসবে। তাহলে দেখেন একটা ফ্লো এর কিন্তু অ্যাবনর্মালিটি তৈরি হচ্ছে। এই ফ্লো এর অ্যাবনর্মালিটির কারণে যেই পুরা সিস্টল জুড়ে যে মারমারটা হবে, এটা প্যানসিস্টোলিক মারমার, এবং বিএসডি তে আমরা প্যানসিস্টোলিক মারমারটা পাবো। হ্যাঁ, সিস্টোলের শেষের দিকে আমরা একটা মারমার পাই, এটাকে আমরা বলি লেট সিস্টোলিক মারমার। এটা সাধারণত মাইট্রাল ভালভ প্রোলাপসের কারণে আমরা পাই। তাইলে সিস্টোলের ক্ষেত্রে দেখেন আমরা মোটা দাগে হচ্ছে যে 6টা মারমার পাচ্ছি, একটা ইজেকশনে পাচ্ছি, একটা প্যান সিস্টোলিক পুরা সিস্টোল জুড়েই থাকতেছে, আর এটা হচ্ছে লেট সিস্টোলের দিকে পাচ্ছি। হ্যাঁ, এই সিস্টোলিক মারমার গুলা কিন্তু খুবই লাউডলি পাওয়া যায়। এখন দেখেন মাইট্রাল ভালভের সমস্যার কারণে যদি মারমারটা হয়, এই মারমারটা আমরা মাইট্রাল এরিয়াতে পাবো। মাইট্রাল এরিয়াটা কোথায়, এটা আসতেছি পরে। মাইট্রাল এরিয়াটা আপনারা মোটা দাগে মনে রাখেন যে দেখেন লেফট সাইডে একটা মানুষের বডির লেফট সাইডে এবং স্টারনাম থেকে দূরে এপেক্স এর এরিয়াটাকে আমরা বলতেছি মাইট্রাল এরিয়া, এবং এই মাইট্রাল এরিয়াটাতেই আমরা হচ্ছে যে এই মাইট্রাল ভালভের অ্যাবনর্মালিটির কারণে যদি আমরা কোনো মারমার পাই, তাহলে এই অ্যাপেক্যাল এরিয়াতে আমরা এই মারমার গুলো পাবো। দেখেন কি কি মারমার আছে মাইট্রাল ভালভের কারণে। এমআর এর মারমারটা পাবো, হ্যাঁ, এবং মাইট্রাল ভালভ প্রোলাপসের মারমারটা পাবো। ঠিক আছে, এখন আসেন ট্রাইকাসপিড ভালভ। ট্রাইকাসপিড এরিয়াটা থাকে সাধারণত লেফট স্টার্নাল এরিয়াতে। এই যে পালমোনারি এরিয়া এবং ট্রাইকাসপিড এরিয়া, এই দুইটা হচ্ছে একজন মানুষের শরীরে লেফট স্টার্নাম। আপনি যদি এটাকে স্টার্নাম ধরেন, তাহলে স্টার্নামের লেফট সাইডে, হ্যাঁ, একদম লাগোয়া লেফট সাইডে হচ্ছে ট্রাইকাসপিড এরিয়া, ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস, আর পালমোনারি এরিয়াটা হচ্ছে সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। এই ট্রাইকাসপিড এরিয়াতে আপনার দেখেন ট্রাইকাসপিড রিগার্জিটেশনের পেনসিস্টোলিক মারমার, মারমারটা পেয়ে যাবেন আপনারা। আর হচ্ছে যে ভিএইচডির মারমারটা, এই ভিএইচডির মারমারটাও আপনারা এই ট্রাইকাসপিড এরিয়াতে পেতে পারেন। হ্যাঁ, এরপরে আসেন যে ডায়াস্টোলিক মারমার গুলা। এই ভেন্ট্রিকল গুলা আপনার সিস্টোলটা শেষ করে যখন ডায়াস্টোলের দিকে যাচ্ছে, সে যখন এক্সপান্ড করা শুরু করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখেন এট্রিয়াম থেকে ব্লাড আসবে ভেন্ট্রিকলে। হ্যাঁ, আহ, আর হচ্ছে যে আপনার যে এওর্টা এবং পালমোনারি যেই ভালভগুলো আছে, ভালভগুলা কিন্তু ক্লোজ হয়ে যাওয়ার কথা। এখান থেকে আপনার ভেন্ট্রিকলে পুশব্যাক করে কোনো ব্লাড আসার কথা না। যদি অ্যাবনর্মালি এওর্টা বা পালমোনারি আর্টারি দিয়ে কোনো পুশব্যাক করে রিগার্জিটেশনের কারণে ব্লাড আসে, সেক্ষেত্রে আমরা একটা মারমার পাইতে পারি। আরেকটা হচ্ছে
এই ট্রাইকাসপিড এবং মাইট্রাল ভালভে যদি কোনো প্রবলেম থাকে, অ্যাবনর্মালিটি থাকে, এট্রিয়াম থেকে ব্লাড আসার সময় সে একটা মারমার তৈরি করবে। হ্যাঁ, তাহলে আসেন আমরা ডায়াস্টলিক মারমার গুলা দেখি। এই ডায়াস্টলিক মারমার গুলা, ডায়াস্টলের শুরুতেই একটা আর্লি ডায়াস্টলিক মারমার পেতে পারি কোনটা, অ্যাওর্টিক এবং পালমোনারি রিগাজিটেশনের কারণে। সিস্টোলটা শেষ করলাম, ব্লাড গুলা এওর্টা দিয়ে চলে যাওয়ার কথা, পালমোনারি ট্র্যাক দিয়ে চলে যাওয়ার কথা। এটাকে বন্ধ করতে গিয়ে সে পুশব্যাক করে কিছু ব্লাড আমার ভেন্ট্রিকলের দিকে চলে আসছে রিগার্জিটেশনের কারণে। কারণ অ্যাওর্টিক যে সেমিলোনার বাল্ব গুলো আছে এগুলার পেটেন্সিটা নষ্ট হয়ে গেছে অ্যাবনর্মাল বাল্বের কারণে। তাহলে আর্লি ডায়াস্টলে আমরা কোন মারমার গুলা পাবো, অ্যাওর্টিক রিগার্জিটেশনের কারণে এবং পালমোনারি রিগার্জিটেশনের কারণে। এখন ডায়াস্টলের মাঝামাঝি গিয়ে আমরা হচ্ছে যে মিড ডায়াস্টলিক মারমার পাবো। এটা আপনারা এমডি এমএস দিয়ে মনে রাখতে পারেন। দেখেন মিড ডায়াস্টলিক মারমার গুলা পাওয়া যাবে মাইট্রাল স্টেনোসিসে। কেন, দেখেন মাইট্রাল লিফলেটটা স্টেনোসড হয়ে গেলে অ্যাওর্টা থেকে যখন ব্লাড আসতে যাবে তখন সে স্বাভাবিকভাবে ব্লাডটা আসতে পারবে না। অ্যাবনর্মাল একটা লিফলেট বা কাস্পের মধ্য দিয়ে আমার ব্লাডটা আসতে হবে, তখন যে মারমারটা তৈরি করবে সেটাকে আমরা বলবো মিড ডায়াস্টলিক মারমার। ট্রাইকাসপিডের ক্ষেত্রেও একই, ট্রাইকাসপিড স্টেনোসিসে আমাদের রাইট সাইডের এট্রিয়াম থেকে যখন ব্লাড আসতে নিবে তখন সে একটা অ্যাবনর্মাল সাউন্ড তৈরি করবে, এটাকে আমরা বলবো মিড ডায়াস্টলিক মারমার হবে ট্রাইকাসপিড স্টেনোসিসের কারণে। এছাড়া মাইট্রাল এবং ট্রাইকাসপিড ফ্লো যদি অ্যাবনর্মালিটি থাকে সেই ক্ষেত্রেও হইতে পারে। দেখেন কখন হবে, যে দেখেন রাইট এট্রিয়ামে যদি এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট থাকে, এই লেফট এট্রিয়াম থেকে রাইট এট্রিয়ামে একটা শান্টিং হবে। হ্যাঁ, শান্ট তৈরি হলে এখানে কিন্তু ব্লাডের প্রেশারটা বেড়ে যাবে, তখন এখান দিয়ে ব্লাডটা আসার সময় সে একটা অ্যাবনর্মাল সাউন্ড তৈরি করবে, এটাকে আমরা বলবো মিড ডায়াস্টলিক মারমার। তাহলে দেখেন এট্রিয়াল সেপ্টাল ডিফেক্টেও কিন্তু আমরা কি পাচ্ছি, একটা মিড ডায়াস্টলিক মারমার পাচ্ছি। হ্যাঁ, এখন দেখেন তাহলে এই মারমার গুলো কোথায় পাবো। মাইট্রাল স্টেনোসিসের মারমারটা আমরা ডেফিনেটলি মাইট্রাল এরিয়াতে পাবো। ট্রাইকাসপিড স্টেনোসিসের মারমারটা আমরা ডেফিনেটলি ট্রাইকাসপিড এরিয়াতে পাবো। আর এইচডির মারমারটাও আমরা ট্রাইকাসপিড এরিয়াতে পাইতে পারি, অথবা হচ্ছে যে পালমোনারি এরিয়াতে পাইতে পারি। হ্যাঁ, ট্রাইকাসপিড এরিয়াতে কখন, যখন এট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে ব্লাডটা আসতে নিবে তখন একটা অ্যাবনর্মাল ফ্লো হবে, আবার ভেন্ট্রিকল থেকে যখন পালমোনারি আর্টারি দিয়ে যাইতে নিবে তখন একটা অ্যাবনর্মাল ফ্লো হবে। হ্যাঁ, তখন আমরা এই দুইটা জায়গাতে আমরা এইচডির মারমারটা পাইতে পারি। আর ভিএইচডির মারমারটা পাবো আমরা সাধারণত এই ট্রাইকাসপিড এরিয়াতে। তাহলে দেখেন আমরা যদি মেকানিজমটা বুঝতে পারি, আশা করি আপনারা হচ্ছে যে খুব সহজে এই মারমারটাকে মনে রাখতে পারবেন। তাহলে একটা মারমার আমরা হচ্ছে যে একটা হার্ট, একটা প্রিপোডিয়ামকে যখন ভাগ করব তখন চারটা এরিয়া, একটা মাইট্রাল এরিয়া, একটা ট্রাইকাসপিড এরিয়া, একটা হচ্ছে পালমোনারি এরিয়া, একটা হচ্ছে এওর্টিক এরিয়া। হ্যাঁ, তাহলে মাইট্রাল এরিয়াতে মাইট্রাল ভালভের অ্যাবনর্মালিটির কারণে যে মারমার গুলো হয় এগুলা পাবো। ট্রাইকাসপিড এরিয়াতে ট্রাইকাসপিড ভালভের অ্যাবনর্মালিটির জন্য যে মারমার গুলা পাবো এগুলা পাবো। পালমোনারি এরিয়াতে আমরা হচ্ছে পালমোনারি যে সেমিলুনার ভালভের অ্যাবনর্মালিটির কারণে আমরা মারমার গুলা পাবো। আর হচ্ছে এওর্টিক এরিয়াতে হচ্ছে যে আমরা এওর্টিক ভালভের অ্যাবনর্মালিটির কারণে আমরা হচ্ছে যে মারমার গুলা পাবো। প্রত্যেকটা এরিয়াতেই কিন্তু আমরা একটা সিস্টোলিক মারমার পাই, একটা ডায়াস্টোলিক মারমার পাই। হ্যাঁ, এখন আসেন একটা মারমার যদি কন্টিনিউয়াসলি পাওয়া যায় একটা পুরা প্রিকোডিয়ামে, তখন সেটাকে আমরা কন্টিনিউয়াস মারমার বলি। সিস্টিলেও পাওয়া যাচ্ছে, ডায়াস্টোলেও পাওয়া যাচ্ছে। এই মারমারটা সাধারণত পিডিএ তে পাওয়া যায়। হ্যাঁ, প্যাটেন্ট ডাক্টাস আর্টারিওসাস, আরো কয়েকটা কন্ডিশনে পাওয়া যায়, এইগুলা নিয়ে আসতেছি আপনাদের। আরেকটা হচ্ছে বিনাইন বা সফট মারমার। হ্যাঁ, এই বিনাইন বা সফট মারমারটা আমরা একটা বক্সের মাধ্যমে দেখব। এই মারমারটা হচ্ছে সাধারণত নর্মাল একটা মারমার। এই বক্সটা খুবই গুরুত্বপূর্ণ এবং বেশ কয়েকবার, হ্যাঁ বেশ কয়েকবার হচ্ছে যে এখান থেকে বিভিন্ন এন্ট্রান্স এক্সাম গুলাতে কোশ্চেন আসছে। দেখেন এই বক্সটাতে 16-9 ফিচার্স অফ দ্য বিনাইন এন্ড ইনোসেন্ট মারমার। এই মারমার গুলা সফট হবে, মিড সিস্টোলিক হবে, হার্ড হবে, বেস্ট হার্ড এট দ্য লেফট স্টার্নাল বর্ডার, লেফট স্টার্নাল বর্ডার,
নো রেডিয়েশন এন্ড নো আদার কার্ডিয়াক অ্যাবনর্মালিটি। এখানে কোনো কার্ডিয়াক অ্যাবনর্মালিটির কারণে এই হার্ট মারমারটা পাওয়া যাচ্ছে না এবং খুব সফটলি পাওয়া যাবে। এটা নিয়ে আমাদের আহ আহ চিন্তিত হওয়ার কিছু নাই। সেক্ষেত্রে হচ্ছে যে আমাকে বুঝতে হবে যে এই মারমারটা বিনাইন। হ্যাঁ, এই বক্সটা থেকে ফ্রিকোয়েন্টলি আপনাদের কোশ্চেন আসে। হ্যাঁ, ফ্রিকোয়েন্টলি আপনাদের কোশ্চেন আসে, এই বক্সটা আপনাদেরকে মনে রাখতে হবে। এখন ওপেনিং স্ন্যাপ নিয়ে কথা বলবো বলছিলাম, দেখেন ওপেনিং স্ন্যাপটা এখানে আছে। হ্যাঁ, ওপেনিং স্ন্যাপটা পাওয়া যায় হচ্ছে যে এমএস এর পেশেন্টের ক্ষেত্রে। হ্যাঁ, দেখেন এমএস এর পেশেন্টের ক্ষেত্রে এটা ফার্স্ট হার্ট সাউন্ড, সিস্টোলের শুরুতে শুরু হয়েছে, এটা সেকেন্ড হার্ট সাউন্ড, সিস্টোলের শেষে শুরু হয়েছে। সেকেন্ড হার্ট সাউন্ডের পর পর যদি আমরা কোনো একটা অ্যাবনর্মাল সাউন্ড পাই, সেটাকে আমরা বলবো ওপেনিং স্ন্যাপ। কোথায় পাওয়া যায়? মাইট্রাল স্টেনোসিসে পাওয়া যায়, এবং মাইট্রাল প্রস্থেসিস যদি থাকে সেক্ষেত্রে আমরা এই ওপেনিং স্ন্যাপটা পাবো। এই ওপেনিং স্ন্যাপটা সেকেন্ড হার্ট সাউন্ডের যত কাছাকাছি চলে আসবে, যত তাড়াতাড়ি পাবেন, সেটা হচ্ছে যে তত সিভিয়ার এমএস আপনাকে ইন্ডিকেট করেন। ঠিক আছে, তাহলে এই কথাটা কোথায় আছে আমরা দেখি। এই কথাটা আছে এখানে। দেখেন ওপেনিং স্ন্যাপ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কলাম। আর্লি ইন দা ডায়াস্টলে পাবো মানে সিস্টোলের শেষে পাবো। হ্যাঁ, আর্লি ইন দা ডায়াস্টল মানে সিস্টোলের শেষে। হাই পিচ কিন্তু ব্রিফ ডিউরেশন। ওপেনিং অফ দ্য স্টেনোস্ট লিফলেট অফ দ্য মাইট্রাল ভালভ একটা কারণ। হ্যাঁ, 2 নম্বর কারণ হচ্ছে প্রস্থেটিক হার্ট সাউন্ড। যদি মাইট্রাল ভালভে কোনো আর্টিফিশিয়াল ভালভ লাগানো থাকে, মুভস ক্লোজার টু দ্য সেকেন্ড হার্ট সাউন্ড এজ মাইট্রাল স্টেনোসিস বিকামস মোর সিভিয়ার। তাহলে যখন এই ওপেনিং স্ন্যাপটা সেকেন্ড হার্ট সাউন্ডের খুব কাছাকাছি চলে আসবে, তাহলে আপনাকে বলতে হবে যে এটা মাইট্রাল স্টেনোসিসটা বা এমএসটা মোর সিভিয়ার। হ্যাঁ, এখন অ্যাবসেন্ট থাকতে পারে সে ক্যালসিফাইড মাইট্রাল স্টেনোসিস। মাইট্রাল স্টেনোসিস আছে, লিফলেট গুলো ক্যালসিফাইড, তখন আপনি কি পাবেন? অ্যাবসেন্ট পাবেন। অ্যাবসেন্ট পাবেন হচ্ছে যে ওপেনিং স্ন্যাপটা। হ্যাঁ, হ্যাঁ ওপেনিং স্ন্যাপটা। তাহলে মোটামুটি আপনার এই যে অ্যাবনর্মাল হার্ট সাউন্ডের বা মারমারের যেই 16.8 বক্স, 16.9 বক্স, এবং আপনার ফিগার নাম্বার হচ্ছে 16.21। হ্যাঁ, এই তিনটা জায়গা আপনার হচ্ছে যে ইনফিনিটি ইনফিনিটি স্টার আপনার বিভিন্ন পরীক্ষায় যেমন লাগবে, আপনার হচ্ছে যে পেশেন্ট ডিল করতে গেলে আপনার একটা প্রিকোডিয়াম যখন এক্সামিন করতে যাবেন শর্ট কেসের ক্ষেত্রে, অথবা আপনার চেম্বারে একটা পেশেন্ট আপনি ডিল করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে অবশ্যই নর্মাল হার্ট সাউন্ড বুঝতে হবে। এবং এই নর্মাল হার্ট সাউন্ডের বাইরে যদি কোনো হার্ট সাউন্ড থেকে থাকে, সেটা যে অ্যাবনর্মাল আপনাকে সেটাও বুঝতে হবে। এইটার মাধ্যমে আপনি হচ্ছে যে একটা পেশেন্ট খুব ভালোভাবে ডিল করতে পারবেন এবং পরীক্ষায় এক্সামে আপনি খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবেন। আশা করি আজকের এই ক্লাসের পরে আপনারা এই মারমার নিয়ে আপনাদের মধ্যে কোনো ধরনের সংশয় দ্বিধা থাকবে না। আপনারা খুব সহজে এই মারমারটাকে অ্যান্সার করতে পারবেন এবং মারমারের পেশেন্ট গুলাকে ডিল করতে পারবেন। এইখানে দেখেন একটা পিক্টোরিয়াল আমাদের হার্টবিট গ্রুপে আমরা দিয়ে দিয়েছি। এই পিক্টোরিয়ালটা যদি আপনারা মনে রাখেন, দেখেন মাইট্রাল এরিয়াটা কোথায়, লেফট স্টারনাম থেকে এইটা, এই জায়গাটা হচ্ছে আপনার লেফট সাইড। একটা পেশেন্টের এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট সাইড। হ্যাঁ, তাহলে দেখেন এই যে এরিয়াটা, এই যে মাইট্রাল এরিয়াটা, এখানে কি কি হার্ট সাউন্ড পাবেন? বিশেষ করে মাইট্রাল ভালভের প্রবলেম, মাইট্রাল রিগেজিটেশন, মাইট্রাল স্টেনোসিস এবং মাইট্রাল ভালভ প্রোলাপস। ট্রাইক্যাসপিড এরিয়াতে আপনার ট্রাইক্যাসপিড ভালভের প্রবলেম গুলোর জন্য মারমার পাবেন, এবং সাথে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টের মারমার পাবেন। পালমোনারি এরিয়াতে আপনারা পালমোনারি স্টেনোসিসের মারমারটা পাবেন, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্টের মারমার পাবেন, ফ্লো মারমার গুলা পাবেন। এওরটিক এরিয়াতে দেখেন এওরটিক স্টেনোসিসের মারমারটা পাবেন, ফ্লো মারমার গুলা পাবেন, এওরটিক ভালভের স্ক্লেরোসিসের মারমারটা পাবেন। এখানে দেখেন আরেকটা এরিয়া দেখানো হয়েছে থার্ড ইন্টারকোস্টাল স্পেসে,
এটা হচ্ছে যে পালমোনারি এবং ট্রাইকাসপিড এরিয়ার মাঝামাঝি একটা স্পেস। এখানে কি কি মারমার পাবেন? রিগাজিটেশন, অ্যাওর্টিক রিগাজিটেশনে মারমারটা পাবেন, পালমোনারি রিগাজিটেশনে মারমারটা পাবেন, এবং এইচওসিএম এর হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথির যদি কোনো মারমার তৈরি হয়, এই মারমারটা আপনারা এই থার্ড ইন্টারকোস্টাল স্পেসে গিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, আশা করি আজকের পর থেকে আপনাদের জন্য এই অ্যাবনর্মাল হার্ট সাউন্ড গুলা খুবই সহজবোধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করতেছি। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।